বাড়িতে মোরলা মাছ আসলে এই আমপোড়া মোরলাটা একবার বানিয়ে দেখো, সবাই চেটেপুটে খাবে। প্রথমেই একটা আম আর সাথে 4টে কাঁচা লঙ্কা পুড়িয়ে নিয়েছি। ওই আমের পাল্পটা বের করে নিলাম আর ওই পোড়া লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম রেগুলার মশলাগুলো আর সামান্য একটি কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্য, আর স্বাদ মতো নুন। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে মাছগুলো নিয়ে নিয়েছি। মেয়ের আবদারে গরম তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে এক মুঠো মোরলা মাছ একটু কড়া করে ভেজে নিয়েছি। এবার ওই মিহি পেস্টটা যে বানিয়েছি তার মধ্যে সমস্ত মাছগুলো দিয়ে দেবো। দিয়ে হাতের সাহায্যে বেঁকে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি 2টো পেঁয়াজ কুচি। লাল করে ভাজা হয়ে গেলে তাতে ওই ম্যারিনেট করা মাছটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ সমেত মাছটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। এখানে মাছ একদম কষা হয়ে গেছে। তারপর ওপর থেকে হাফ বাটি জল দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। যখন দেখলাম ঝোলটা একটু ঘন ঘন হয়ে এসে মাছের সাথে গায়ে লেগে গেছে, ওপর থেকে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ফুটিয়ে নিলাম। ব্যাস রেডি হয়ে গেছে আমপোড়া মোরলা মাছ। তো দারুণ লেগেছিল এই মোরলা মাছের রেসিপিটা। রেগুলার একঘেয়ে মাছ খেতে খেতে যখন অতিষ্ঠ হয়ে যায় তখন এই রেসিপিটা এক কথায় অসাধারণ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।